শিবপুত্র নামে দেবতার বিরাজ। এরপর একক নৃত্য পরিবেশন করবেন জয়লীলা। নমস্কার, আমার আজকের নিবেদন দেবতার ডাক। গ্রামে গ্রামে সেই বার্তা রটে গেল কোণে, মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে। সঙ্গী দল গেল জুটি, কতবার বৃদ্ধ নারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোকাতুর মক্ষলা রহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব ভবসাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁকি, মানে না যুবতী কেবলই মিনতি করে, অনুরোধ তার এড়ানো ভিড় বড়। স্থান কোথার মৈত্র বই বেঁধে তারে, পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি, স্নান করি লব কোনো মতে ওখানে। ভিজে গেল মন, তবু বিধা হলে তারে ঘোরালো ব্রাহ্মণ। নাবালক ছেলে মেয়ে কি করিবি তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তাদের স্তন, মাসির আদরে মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ছেলে। দুরন্ত মানে না কারে কবিতা শাসন, মাসি আসে অশ্রুজরে ভূমিকা করে তারে টেনে লয়। শেষ থাকিয়ে সুখে মার চেয়ে আপনার মাসির মুখে। সম্ভব হইল বিক্ষ মুখরা সত্য, প্রস্তুত হইল বাধি জিনিসপত্র। কোনো মেয়ার দুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসে দেখে শেখা আগে ভাগে ছুটি, রাখার বসিয়ে আছে তিনি তৈরি করেন নিশ্চিন্ত নীরবে। তুই ভেদা কেন ওরে? মাসো ভালো। সে কহিল যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে নেমে আন। যুবরায়ের ধৈর্য দস্যু মেরে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরে টানাটানি করে রহিল সে তরুণী আকরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যা। মারা গিয়া বলে চল করে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ গানে বিদিয়া কালিয়া ওঠে। নদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল মরে তুলি তার সভ্য দেহে, করুণ কল্যাণ হস্ত ঘুরাইল স্নেহে। মৈত্র তারে রাখি চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখা যাইবে সাথে স্থির হল কথা। অন্যতা লোকের চোখে শুনেছে বারতা, ছুটে আসি বলে বাছা কোথায় যাবে ওরে? রাখার করিল হাসি, চলিল সাগরে আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখার আমার, কে তাহার সামালিবে? জন্ম হতে তার মাসি ছেলে বেশিক্ষণ থাকিনি কোথাও, কোথায় এনে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ করে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল রাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াত মাস দুই কাল, তোমারে ফিরায় দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গা সরেই নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রইল ঘাটে যতগুলো নারী। অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে, ছল ছল করে গ্রাম চুক্তি নদী তীরে। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গ হল মেলা, তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারে আসে। কৌতূহল হল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ, মাসির শরীরে লাগি।
জল শুধু জল দেখে দেখে চিত্তদার হয়েছে বিকল, মসৃণ চিক্কম কৃষ্ণ কুটির স্কুল, নৌকলে জিহ্বা সত্য শতফুল, ফল জল ছল ভরা তুই লক্ষ ভরা, পুষিছে গর্জিছে কৃত্য করিছে কামনা, মৃত্তিকার শিশুদের লড়াই তমু। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌনমুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্বোপদ্রব সহানন্দ ভবন, শ্যামল কমলা, যেথা যে কেহই থাকো, অদৃশ্য দুর্বাহ মেনে টানিছ তাহাকে অহরহ, ওহি মধ্যে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃততম শান্ত পক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আসি আসবে জোয়ার, সহসা স্মৃত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরির মুখ মৃদু আত্মনাদে, কাশিতে পড়িল দ্বার, কোন শব্দ দিতে সিন্ধুর বিজয় রথ বসিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারে শরীর তরি উত্তর মুখে খুলে দিল তরি, রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে, সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে, রূপ নারায়ণের মুখে পড়ে গেল জ্বর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারের স্রোতে পারুত্তর সমীরে উত্তাল উদ্যান, তরুণী বিরাম তীরে উচ্চ কণ্ঠে বারংবার বহে যাত্রী দল, কোথা তিনি চারিদিকে চিত্ত উন্মত্ত জল, আপনার রুদ্র নৃত্যে দেয় গলতালি, লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি, ফিরিল আক্রোশে একদিকে যায় দেখা, অতি তীর প্রান্তে নীল মনোরেখা, অন্যদিকে দুগ্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়িরাশি, প্রশান্ত সূর্যাস্ত পারে উঠিছে উচ্ছ্বাসী, উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হার, ঘুরে টলমল তরি অত্যন্ত মাতাল মৌল স্বপ্ন, তীব্র শীত পবনের সামনে মিশিয়া ত্রাসের হিম মনোদালি গণে কাঁপাইছে ধরহরি, কেহ হতভাব কেহ ক্রন্দন করে ছাড়িল উচ্চদাস ডাকিয়া আত্মজনে, মৈত্র সুস্থ পাংশে চক্ষু নিকটে জল, জননীর মুখে রাখা লুকায় মুখ কাটিছে নীরবে, তখন বিপন্ন মাটি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেরেছে দেয় নাই তাই এত ঢেউ, অসময়ে তুফান শুনো এই বেলা, পরম মানস রক্ষা করিও না হেলা, রুদ্ধ দেবতার শোনে, যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে বেরিয়ে দিল, না করি বিচার, তখনই পলকে করিতে বুঝিল জল দারুণ ফলকে, মাঝি কহে পুনর্বান, মাঝি কয়ে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন, ব্রাহ্মণ সহসা উচিত করিলা তখনই, মুখ্যদ্বারে লক্ষ্য করি এই সেনামণি, দেবতারে ছবি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও দ্বারে ফেলে, এক বাক্যে গর্জি ওঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে, কহে নারী হে রাজা ঠাকুর রক্ষা করো রক্ষা করো, দুই তীর পরে রাখালের প্রাণ করে রক্ষে চাপি ধরে, গর্জিয়া গর্জিয়া উঠে কহিলা ব্রাহ্মণ, আমি তোর রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে, শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে, এতগুলি প্রাণী তুমি ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষ বসে ওগো অন্তর্যামী, সেই সত্য হলো সেটি মিথ্যা কত দূর, তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর, শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনো কি জননীর অন্তরের কথা, বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বড় করি রাখালেতে নিল ছিড়কারি, মার লক্ষ্য হতে, মৈত্র নদী দুই আঁকি কিরায় রহিল মুখ, কানে হাত ডাকি দন্তে দন্ত চাপি, কি তাদের সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কথা, দংশিল বৃষ্টিক দংশন, মাসি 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 বিন্দুল বন্দির ফলা, শুদ্ধ কন্যে আসি নিরুপায় অনাথে চিৎকারে বিপ্র রাগ রাগ রাগ,
চকিতে হেরিল চাহি মুঞ্চি পড়ে আসে মুহূর্তদা জন্মতা মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাছে নেলিয়াক্ত চোখ মাসি বলি পুকারিয়া মিলাদ বালো অনন্ত শিবির তলে শুধু ক্ষীণ মুখী বারে ব্যাকুল বলে থোপানে চাই আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায় আনিব তোরে ওই উচ্ছ্বাসে গ্রাম্য মুহূর্ত মাঝে ছাপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তাচলে। নমস্কার। ধন্যবাদ শিবকুমার। একটা নৃত্য পরিবেশন হয় জয়িতা।